হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল SDG কিচেন। আজ আমি বানাচ্ছি চাল কুমড়া পুর। তার জন্য চাল কুমড়াকে আমি এরকম করে মাঝখান থেকে কেটে নিয়েছি। সবগুলি চাল কুমড়া আমি এরকম করে কেটে নিয়েছি মাঝখান থেকে। আর করব পটল পুর। পটলটা আমি মাঝখান থেকে কেটে বিচিগুলি সরিয়ে দিয়েছি। এরকমভাবে আমি পটল পুরটা করব। তার জন্য আমি নিয়েছি এখানে সর্ষে, নারকেল বাটা আর হলুদ, লবণ মিক্সড করে এটার ভিতরে পুরের ভিতরে দেওয়ার জন্য। আর এখানে ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, হলুদ আর লবণ নিয়েছি। এটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে তারপর আমি পুরটা করব। আপনারা সবাই আমার ভিডিওটা দেখুন। যদি ভালো লাগে এই রান্নাটা, তাহলে আমার চ্যানেলটাকে সবাই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভালো লাগবে। এটা খেতেও খুব স্বাদ হয়। গরম ভাতের সঙ্গে এরকম পুর হলে আর কিছু লাগে না। দিয়ে দিচ্ছি মাস্টার্ড অয়েল। এখন আমি পটলের মধ্যে প্রথম পুরটাকে ভরবো। আমি এখানে কালো সরষাটা ইউজ করেছি। এই যে এইভাবে আমি দেখাচ্ছি। আমি একটা ভরলাম, তারপর আমি একটা চাল কুমড়াকে ভরছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল আর কালো শস্য বাটা, আর সঙ্গে কাঁচা লঙ্কাও আছে, কাঁচা লঙ্কা বাটা। এখন আমি এটা ভালো করে পিঠালি লাগাবো। এইভাবে দিতে হয়, না হলে মুখটা খুলে গিয়ে শসা সব বেরিয়ে যাবে, পুরটা বেরিয়ে যাবে। তাই এই যে দেখুন, এই যে আমার তেল গরম হয়ে গেছে। এখন পুরটা দিয়ে দিচ্ছি। পটল পুরটাকেও আমি বাটারের মধ্যে চুবিয়ে নেব। দেখুন, এদিকটা কিন্তু বন্ধ থাকবে, এরকমভাবে কাটতে হবে। ভিতরে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিতে হবে পুরটাকে। এখন ব্যাটারে চুবিয়ে দিতে হবে। আমার পুর হয়ে গেছে। দেখুন, চাল কুমড়া পুর আমার কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি নামিয়ে নেব।